বায়োকেমিকের চিকিৎসা দেওয়ার জন্য অথবা পারিবারিক সেবা দেওয়ার জন্য যারা আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন ফেসবুকে বা ইউটিউবে, তাদের উদ্দেশ্যেই প্রতি সপ্তাহে আমি চেষ্টা করি 3-4টা বা 5টা ওষুধ নিয়ে আলোচনা করা। সময় পেলেই আপনাদেরকে এক একটা রোগ নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আমি ডিজিজেস অব দি রেসপিরেটরি সিস্টেম অর্থাৎ শ্বাস প্রশ্বাসজনিত রোগের আলোচনা করতেছি। অর্থাৎ যত রকমের রোগ আছে আমি আলোচনা করার চেষ্টা করব। তার ভিতরে আজকে পঞ্চম ঘুংরি কাশি, কূপ কাশি সংক্ষেপে আমরা যেটা বলি, এবং সেটা ব্যাখ্যা করে শোনাবো কিভাবে আমরা চিকিৎসা করব এবং আমাদের শিশুদেরকে এবং বয়স্ক রোগীদেরকে আমরা রক্ষা করতে পারি সেই নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং মনে রাখবেন প্রাথমিক চিকিৎসাই যদি দিতে পারেন তাহলে জটিল থেকে জটিলতর রোগ আর হয় না। সে উদ্দেশ্যে আমার আলোচনা এবং আমার বায়োকেমিক সহজলভ্য সহজসাধ্য ওষুধ বলেই আমি মনে করি। সেই কারণে পার্শ্ব প্রতিক্রিয়া কম, এই কারণে আমার এই প্রচার। চলে আসি তাহলে ঘুংরি কাশিটা কি? প্রথমে আমি যদি সংক্ষেপে বলি, কূপ কাশি, আর এটা ল্যারিঞ্জাইটিসের সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ লেরিংসের রোগ। তাহলে রোগটা কি সংক্ষেপে যদি আমরা এটা বলি, অর্থাৎ লেরিংসের অভ্যন্তরে শ্লেষা জাতীয় জিনিস যদি জমে এবং কৃত্রিম পর্দার মতন সৃষ্টি হয় তাহলে প্রচণ্ড শ্বাসকষ্ট, মুখ বন্ধ এবং শুষ্ক কাশি, এবং কাশির সঙ্গে ঘং ঘং শব্দ, অনেকটা ধাতু ও মেটেলের উপরে আমরা যখন আঘাত করি ঢং ঢং শব্দ করে, সেরকমই শব্দের কাশির সঙ্গে সৃষ্টি হয়। এই জন্য তার নাম কূপ কাশি বা ঘুংরি কাশি। তাহলে চিনতে আর কোনো উপায় নেই, গলার স্বর থাকবেই এবং শব্দটা হবেই, এই জন্যই এর নাম। কিন্তু এর প্রকোপও বেশি, অনেক সময় মৃত্যুও হতে পারে। সচরাচর সেটা শিশুদের এবং বয়স্কদের আক্রমণ করে। এবং তাহলে বুঝলাম যে সংক্ষেপে এটা লেরিংসের রোগ এবং শব্দযুক্ত কাশি সঙ্গে শ্বাসকষ্ট থাকলেই এটাকে আমরা কূপ কাশি হিসাবে বর্ণনা করতে পারি। কাশির যদি শব্দ না হয় এরকম ঢং ঢং শব্দ বা ঘ্যাং ঘ্যাং শব্দ বা কুকুরের শব্দের মতো, তাহলে এই রোগ নয় বলে আমরা ধরে নিতে পারি। তাহলে এই রোগের কি ওষুধ আমরা সেটা আলোচনা করব এবং কিভাবে আমরা সেবা দেব সেটাই চলে আসি। তাহলে এটা বুঝলাম কূপ কাশি। এটা 2 রকমের হয়ে থাকে, একটা হলো ফলস, একটা হলো মেমব্রেন। ফলস বলতে আমরা এইটুকু বুঝবি, যখনই কোনো কাশি আক্রমণ করে গলায় তখনও কোনো রকমের মেমব্রেন অর্থাৎ আঠালোযুক্ত কোনো যদি না হয়, আঠালোযুক্ত কাশি যদি না হয় তাহলেই সেটাকে আমরা বলবো ফলস, অর্থাৎ এটা সংক্ষেপেই সেরে যায়। 2-1 দিনের ভিতরেই আমরা ওষুধ দিয়ে তাড়াতাড়ি সেবা করতে পারি। কিন্তু যেটা মেমব্রেন সৃষ্টি হয় অর্থাৎ আঠালোযুক্ত কফ কাশি যেই কারণে ল্যারিংসকে জড়িয়ে ধরে এবং মুখ বন্ধ করে শ্বাসকষ্টের, সেটাই হচ্ছে ঘুংরি কাশির প্রথম এবং শেষ পর্যন্ত সেটা নানা রকমের ট্রাবেল সৃষ্টি করে। সেখানে যে পর্দার আবরণটা হয় সেই আবরণটা সাদা এবং ফুসফুস পর্যন্ত আক্রমণ করতে পারে। সেই কারণে তার সঙ্গে ফুসফুস আক্রান্ত হলেই শ্বাসকষ্টটা বেশি হয়। অর্থাৎ গলার যে কষ্ট, লেরিংসের যে কষ্ট, সেখান থেকে সেটা অনেক সময় ফুসফুস পর্যন্ত ছড়িয়ে পড়ে। তাহলে কি হলো চটচটে আটাযুক্ত যদি হয় এবং পর্দা যদি পড়ে, সাদা পর্দা যদি অনেক সময় বের হয়, অনেক সময় বের হয় না। বের হলেই বুঝতে হবে যে রোগী ভালোর দিকে যাচ্ছে অথবা ভালো হয়ে যাবে। আর যদি কোনো রকমের সাদা পর্দা অথবা না হয় তাহলে জটিলতর হয়ে এই শ্বাসনালী বন্ধ হয়ে শিশুর মৃত্যু হতে পারে। সুতরাং রোগটা থেকে আগে থেকেই যদি আমরা এটা বুঝতে পারি তাহলে সহজেই চিকিৎসা করতে পারি। তাহলে বুঝতে পারলাম এই কূপ কাশিটা কি। এই জটিল কাশির চিকিৎসা প্রথম থেকেই যদি আমরা করি তাহলে বুঝলাম এটা কিভাবে হয়, কোথায় আক্রমণ করে এবং কি তার অবস্থা। অর্থাৎ এটা শব্দযুক্ত কাশি
আমাদেরকে মনে রাখতে হবে। কারণ অনেকগুলো কাশি আছে, যেমন হুপিং কাশি আছে, তার সঙ্গে ব্রঙ্কাইটিস আছে, নিউমোনিয়া আছে, তার সঙ্গে আবার ডিপথেরিয়া যোগ হয়ে গলায় কষ্ট হতে পারে, তারপরে টনসিল আছে এবং গলায় ক্ষত আছে। দেখো কত রকমের গলার রোগের পার্থক্য আমরা বুঝতে হবে। তাহলে এটাকে চিনার উপায়টা কি? চিনার উপায়টা দুইটাই জিনিস, গ্যাং গ্যাং শব্দ থাকবে, শ্বাসকষ্ট হইতে পারে, সঙ্গে জ্বর, কাশি, সর্দি, হাসি থাকতে পারে, গলার স্বর বন্ধ হয়ে যাবে এবং হঠাৎ করে ঘুম থেকে উঠে আর গলা দিয়া কথা বের হয় না, অর্থাৎ শুরু হলো তার রোগ। তাহলে এই সকল লক্ষণ পেলেই আমরা বুঝতে পারবো যে সেটা ঘুঙি কাশি, এবং সেইভাবেই শব্দ হলেই আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব বায়োকেমিক মতে। চলে আসি এটার কারণটা বুঝলাম। কারণটা হলো কি, হিম ঠান্ডা, অর্থাৎ ঠান্ডাজনিত কারণে হতে পারে, অথবা কোনো জটিল জীবাণু সংক্রান্ত হতে পারে, টাইফয়েড বা উপদংশজনিত কারণে হতে পারে। এই সকল রোগ থাকলেও এটা অনেক সময় হয়, এবং জীবাণু নিয়েও এটা হতে পারে। তাহলে যেটাই হোক, অর্থাৎ গলায় জ্বালা, এবং গলা জ্বালাও হতে পারে, গলা যেহেতু গিলতে কষ্ট, কোনো জিনিস খেতে পারে না, গলার স্বর উপরে যে আক্রমণ, এটা স্বরের উপরে যে আক্রমণ, সেই জন্যই এটা ঘুংড়ি কাশি হিসাবে আমরা চিনতে পারি। গলার স্বর যদি কোনো রকমের পরিবর্তন না হয়, জ্বর যদি না থাকে, এবং গলা বেদনা যদি না থাকে, বুকে না থাকে, এবং বুকে শব্দ সচরাচর এটাতে হয় না, গলাতেই শব্দটা সবচেয়ে বেশি হয় এবং শ্বাসকষ্ট হয়, তাতে আমরা বুঝে নেব এইটা হলেই আমরা বুঝে নেব সেটা ঘুংড়ি কাশি। তাহলে এবার লক্ষণটা কি? লক্ষণ কারণটা তো বললাম, জীবাণুঘটিত উপদংশ, টাইফয়েড অথবা অন্য কোনো রোগের কারণে সেটা হতে পারে, এবং সর্দি, কাশি এবং হাসি এগুলো থাকবেই। এবং ওই যে বললাম, হঠাৎ করে ঘুমন্ত অবস্থায় আক্রমণ করে, সকালবেলা উঠে দেখলো তার আর গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, তখনই বুঝতে হবে এই ফ্যারিঞ্জাইটিস অর্থাৎ ল্যারিঞ্জাইটিসের এই আক্রমণটা আমরা গলায় যে আক্রমণ, শ্বাসকষ্টের যে আক্রমণ, সেটা শুরু হয়ে গেছে। অনেক সময় ঢোক গিলতেই পারে না, এটা আরও অনেক কারণে হতে পারে, যে কারণগুলো হয়তো গলায় অনেক সময় চিৎকার করলে, অথবা শিশুরা যদি গান বা ছোট ছোট ছেলেমেয়েরা যদি গলা সাধে গান করে, তাহলে অনেক সময় এই রোগ হতে পারে। যাই হোক, প্রথমেই এটা 10-12 দিনের মধ্যে থাকে, তারপর ভালো হয়ে যায়, কিন্তু 4-5 দিনের মধ্যে ভালো হলে অনেক সময় মৃত্যু হতে পারে, যদি শ্বাসনালীটা ছোট হয়ে যায়, অথবা স্পাজম আমরা যেটা বলি। স্পাজম বলতে আমরা নিশ্চয়ই বুঝতে পারি গলায় প্রদাহ, স্ফীত হওয়া, অথবা ফুলে যাওয়া এবং ঢোক গিলতে কষ্ট হওয়া, এই সকল কিছু থাকলেই আমরা বুঝে নেব যে সেটা ঘুংড়ি কাশি রোগ, এবং সেই হিসেবে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা বুঝতে পারলাম এই কাশির সঙ্গে আমরা কি কি রোগের হতে পারে। এই কাশির সঙ্গে প্রথমে যেটা হতে পারে হুপিং কাশি, সেটা একটা আলাদা জিনিস। হুপিং কাশিতে সচরাচর জ্বর থাকে না, কাশতে কাশতে চোখ মুখ লাল হয়ে যায়, এবং সেটা আমরা বুঝতে পারি। কিন্তু ওই যে বললাম যে ঘুংড়ি কাশি, গলার শব্দ ঘং ঘং করে শব্দ করবে, অনেক সময় কুকুরের মতনও শব্দ হয়, অথবা আমরা যেটা ঢং ঢং করে বলি, অর্থাৎ কোনো মেটেলের উপরে আঘাত করলে যে শব্দ হয়, সেই শব্দ গলা যদি থাকে, এবং স্বরভঙ্গ যদি থাকে, ঢোক গিলতে যদি কষ্ট হয়, এবং বুকে যদি শব্দ না থাকে, তাহলেই আমরা বুঝে নেব সেটা ঘুংড়ি কাশি, এবং সেইভাবেই আমরা চিকিৎসা করতে শুরু করব। প্রথমেই বললাম এটাতে ফলস একটা আছে, অর্থাৎ প্রাথমিক স্টেজে আছে আর দ্বিতীয় স্টেজে আছে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত চটচটে আঠালো যুক্ত গলার স্বর অথবা পর্দা না পড়ে, ততক্ষণ পর্যন্ত এটা সিরিয়াস থাকে না। তখন যদি সিরিয়াস হয়, এবং সেই সাদা পর্দাগুলো যদি খণ্ড খণ্ডভাবে না উঠে আসে, এবং গলায় যে কাশির সঙ্গে, শুষ্ক কাশির সঙ্গে যদি কোনো রকমের শ্লেষা না বের হয়, তাইলেই কিন্তু বিপদ। কারণ হলো এই শ্লেষা এবং এই খণ্ড খণ্ড নালীটা গলার শ্বাসকষ্টকে বদ্ধ করে মৃত্যু মুখে পতিত হইতে পারে। অর্থাৎ এই শ্বাস বন্ধ হয়েছে, শ্বাসের কারণে অনেক সময় হার্টও দুর্বলতার কারণে এই রোগ মারা যেতে পারে। তাহলে চলে আসি ওষুধগুলো কি। এই তো রোগের কথা বললাম, এবার ওষুধগুলো একটু আলোচনা করি। কারণ আমরা তো এই 12টা ওষুধ দিয়ে বায়োকেমিকের চিকিৎসা, সুতরাং অনেকটা সহজ
যে আমরা কি দিতে পারি। প্রথমেই দেখো, যদি হাসি কাশি হয় এবং হাসির সঙ্গে যদি একটু কাশি থাকে, সামান্য গলা ভাঙ্গা থাকে, তাহলে 2-3 ঘন্টা পর পরে ফেরাম্পস দিয়ে তুমি শুরু করতে পারো 6x। ওই যে আমি বললাম বাক্সটা করেছিলাম। অর্থাৎ আমরা আর পাওয়ার টাওয়ার নিয়ে চিন্তা করব না, যারা আমরা পারিবারিকভাবে সেবা দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমরা যারা ডাক্তার, তাদেরকে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে, পড়তে হবে, এবং কেস টেকিং অনেকগুলো না পড়লে চিকিৎসা করা যাবে না। কিন্তু আমরা প্রাথমিক স্টেজে আধা ঘন্টা বা 3-4 ঘন্টা পর পর আমরা প্রথমেই ফেরাম্পস দিতে পারি। কতক্ষণ পর্যন্ত দিব? যতক্ষণ পর্যন্ত দেখব তার আঠালো বেরোচ্ছে না এবং জিহ্বায় সাদা ঘা নাই এবং কাশির দিকে রূপ নিচ্ছে, অর্থাৎ এটা গাঢ়তর হচ্ছে এবং কাশির বর্ণ অনেকটা সাদা হয়ে আসছে, আঠালোযুক্ত হচ্ছে, তখনই তার সঙ্গে ক্যালিমিউ। এই 2টা ওষুধই মেইন ওষুধ। আমরা পর্যায়ক্রমেও দিতে পারি, একসাথেও দিতে পারি। প্রথমেই আমরা ফেরাম্পস দিয়ে দেখব, অল্টারনেটিভ ক্যালিমিউ দিয়ে দেখব। অর্থাৎ 2-3 ঘন্টা পরে আমরা ফেরাম্পস দিলাম, তারপরে 1 ঘন্টা পরে আমরা ক্যালিমিউ দিলাম। কিন্তু রোগ যখন জটিল হয় তখন দুটোটা একসাথেই দেওয়া উচিত বলে আমি মনে করি, এবং তোমরাও সেভাবে দেওয়ার চেষ্টা করবে, তাহলে রোগীর তাড়াতাড়ি চিকিৎসা হবে। কিন্তু এই যে বললাম, অর্থাৎ আর কি ওষুধ হতে পারে, কারণ তো আমাদেরকে বুঝতে হবে স্পাজম, অর্থাৎ স্পাজম স্ফীত হয়ে যাওয়া জায়গাটা আমরা যদি বলি, যেমন ম্যাকফস, অর্থাৎ স্নায়ু ঘটিত ব্যাপারে কোনো রকমের যদি ট্রাভেলস হয়, আমরা যদি বুঝতে পারি তার সঙ্গে ম্যাকফস, অর্থাৎ গলা ব্যথা এবং ব্যথার সঙ্গে স্বর বেরো হচ্ছে না, এবং এই স্বরভঙ্গের কারণে যেহেতু সেটা ল্যারিংসের আক্রমণ, আমরা তখন ম্যাকফস দিতে পারি। অর্থাৎ যেটাকে আমরা স্পাজম বলি, অর্থাৎ কি বলবো, স্নায়ুগঠিত রোগের কারণে যদি কোনো জায়গায় কোনো গন্ডগোল হয়, তাহলে ম্যাকফসে চমৎকার কাজ করে। তাহলে আমরা বুঝতে পারলাম তৃতীয় স্টেজে আমরা দ্বিতীয় স্টেজের সঙ্গে যখন তৃতীয় স্টেজের দিকে যাবে তখনই আমরা ম্যাকফস দেব। কিন্তু তৃতীয় স্টেজে গেলে কি হয়, তখন মানুষ সাদা পর্দা উঠতে থাকে এবং এটা গাঢ় আঠারযুক্ত হয়, তখন আমরা ক্যালকেরিয়া সাল্ভ বা কেলিসাল্ভ সঙ্গে প্রয়োগ করতে হবে। অর্থাৎ প্রথম স্টেজে বললাম, দ্বিতীয় স্টেজ যখন শুরু হয়ে যাবে, দ্বিতীয় স্টেজে যদি তোমরা চিকিৎসা করতে না পারো, তৃতীয় স্টেজে যদি যায়, তার আগে আমরা ক্যালকেরিয়া সাল্ভ অথবা কেলিসাল্ভ এই 2টা ওষুধ প্রয়োগ করতে পারি, কারণ সেগুলো তখন আঠালোযুক্ত হয় এবং সেটা অনেকটা সাদা, কিছুতেই কাশির সঙ্গে উঠতে চায় না, তখনই আমরা এই ক্যালকেরিয়া সাল্ভ ব্যবহার করতে পারি। অনেক সময় তার সঙ্গে কেলিফস যোগ করে রাখতে হয়, যেন রুগী যেন দুর্বল হয়ে না পড়ে। দেখো, এই 3-4টা ওষুধের কথা মনে রাখলেই আমরা অনায়াসে কূপ কাশির চিকিৎসা করতে পারি। তাহলে শিশুরা এবং বয়স্করা আর কোনো রকমের রিস্কের ভিতরে থাকে না। তাহলে চলে আসি, আর কি করতে পারি? আর করতে পারি গরম জলের মুখে সেঁক দেওয়া। সেটার সঙ্গে অনেক সময় আমরা ক্যালিমিউরও মিশিয়ে গলায় সেঁক দিতে পারি, এবং ক্যালিমিউরের সঙ্গে আমরা বেসিলিন অথবা গ্লিসারিন যুক্ত করে গলায় আঙ্গুল দিয়ে অনেক সময় যদি আমরা একটু লাগিয়ে দিতে পারি, তাহলে হয়তো স্বরভঙ্গের উপকার অনেকটা তাড়াতাড়ি পাওয়া যায়। যেই ওষুধ তুমি দিবে সেই ওষুধে তুমি লাগাবার চেষ্টা করবে ক্যালিমিউ 6x। যদি সেখানে কাজ না হয়, হাই টু হাই ডোজ, ডাক্তারদের উদ্দেশ্যে বলছি। অর্থাৎ আমরা প্রথম থেকে শুরু করব কম মাত্রা দিয়ে, অথবা রোগী যদি বলে আমি ফেরাম্পস ক্যালিমিউ খেয়ে আসছি, তাহলে তুমি আর দেরি করবে না, তখনই ক্যালিসাল্ভ বা ক্যালকেরিয়া সাল্ভ প্রয়োগ করবে, সঙ্গে ক্যালিফস দিবে। ওগুলি তো থাকবেই, পর্যায়ক্রমেই দেওয়া বলে আমি ভালো মনে করি, কারণ আমরা বুঝেছি হোমিওপ্যাথিতে একটা ওষুধ দিয়ে চিকিৎসা করে। সুতরাং একটা ওষুধ যদি ইন্ডিভিজুয়ালি দেওয়া যায়, তার কাজ মিশ্রিত থেকে বেশি হবে বলে আমার বিশ্বাস, এবং পর্যায়ক্রমেই দেওয়া আমি ভালো মনে করি। তাইলে আজকের যেই আলোচনা, অর্থাৎ ঘুংরি কাশি যেন গভীর থেকে গভীরতার দিকে না যায় এবং এটা যেন মৃত্যুর দিকে ঝুঁকি না নেয়, সেই কারণে প্রথম থেকেই ফেরাম্পস, দ্বিতীয় স্টেজে ক্যালিমিউর, তৃতীয় স্টেজে আমরা কেলিসাল বা ক্যালকেরিয়া সার, সঙ্গে ম্যাকফস থাকবে গলায় ব্যথা যদি থাকে। সর্বঙ্গের সঙ্গে ফেরাম্পস এবং ম্যাকফস আমরা দিতে পারি, কারণ গলা ব্যথা এবং সর্বঙ্গ এই 2টা কারণে আমরা এই জিনিস প্রয়োগ করতে পারি। অনেক সময় ক্ষতও হতে পারে, ক্ষত থেকেও এটা অনেক সময় বোঝা যায়, কিন্তু ক্ষত সাধারণত
ডিপথেরিয়াতেই দেখা যায়। সুতরাং পার্থক্যগুলো মনে রাখার চেষ্টা করবে। ডিপথেরিয়াতে সমস্ত গলাটাই যেন সাদা হয়ে যায় এবং পর্দাগুলো উঠে আসে, এবং সেটা আরও একটু জটিল রোগ এবং খুব সোয়াসে রোগ। চলে আসি তাহলে এই ওষুধের সঙ্গে আমাদের যেন ভুল না হয়। যেমন ধরো ব্রঙ্কাইটিস সঙ্গে ভুল হতে পারে, এবং হুপিং কাশির সঙ্গে ভুল হতে পারে, নিউমোনিয়ার সঙ্গে ভুল হতে পারে। নিউমোনিয়ার জীবাণু, এটার জীবাণু আলাদা। এটার জীবাণুর যে নাম সেটা হচ্ছে স্টাইলোফোর, অর্থাৎ এই 3-4টা জীবাণুর ঘটিত কারণে এই রোগ হতে পারে। তাহলে আজকের এই আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।